বিসমিল্লাহির রহমানির রহিম। সুধী দর্শক, আসসালামু আলাইকুম। আমি ফার্মাসিস্ট মোহাম্মদ ইখলাসুর রহমান। আমার ইউটিউব চ্যানেল গ্রামীণ হেলথ কেয়ার আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে আমি চিকিৎসা বিষয়ের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় নিয়ে আলোচনা করব, যা বিষয়টা হচ্ছে শিশুর ঠান্ডা, কাশি ও শ্বাসকষ্ট। বন্ধুরা, WHO বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মতে জুন জুলাই মাসে আমাদের বাংলাদেশে ঠান্ডা, কাশি সহ সাধারণ ফ্লুয়ের প্রভাব দেখা দেয়। এ সময় সবাই ঠান্ডা, কাশি, জ্বর, গলা ব্যথা সহ বিভিন্ন রোগে সাফার করে। তার ভিতরে শিশুরা সব থেকে ঝুঁকির ভিতরে থাকে। ঠান্ডা, কাশি এবং শ্বাসকষ্ট এই সমস্ত বিষয়ে সাফার করে। তো বন্ধুরা, আমি এই বিষয়ে আলোচনা করব এবং মূল আলোচনায় ফিরে যাওয়ার আগে বরাবরের মতো আমি আপনাদের সবার কাছে বলতে চাই, আপনারা যারা আমার ভিডিও দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করুন, এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন বন্ধুরা, মূল আলোচনায় ফিরে যাই। বন্ধুরা, শিশুর ঠান্ডা, কাশি ও শ্বাসকষ্টর লক্ষণসমূহ। 1 নম্বর, নাক দিয়ে পানি পড়বে। 2 নম্বর, হাসি হবে। 3 নম্বর, কাশি হবে। 4 নম্বর, ঘন ঘন শ্বাস নেবে। প্রতি মিনিটে 50 বারের উপরে যদি বেশি শ্বাস নেয় সেটা আসলে অস্বাভাবিক 12 বছর বয়স পর্যন্ত শিশুদের ক্ষেত্রে, এবং 5 বছর বাচ্চাদের ক্ষেত্রে মিনিটে 40 বারের ঊর্ধ্বে যদি শ্বাস নেয় সেটা আছে অস্বাভাবিক, 40 বার পর্যন্ত স্বাভাবিক। এবং 5 নম্বর, যদি বুকের নিচের অংশ দেবে যায় তাহলে এটি মারাত্মক নিউমোনিয়ার লক্ষণ। তো এই অবস্থা যদি দেখা যায় তাহলে সাথে সাথে ওই রোগীকে হাসপাতালে স্থানান্তর করতে হবে। বন্ধুরা, এই সমস্ত লক্ষণাদি যদি দেখা যায় তাহলে তার তৎক্ষণাৎ যে একটা ব্যবস্থা নিতে হবে এবং পরবর্তী চিকিৎসার জন্য হাসপাতালে প্রেরণ করতে হবে। বন্ধুরা, যদি কোনো শিশুর ভিতরে যে লক্ষণগুলো বললাম এই লক্ষণগুলো পরিলক্ষিত হয়, এই সাইন সিমটমগুলো যদি দেখা যায় তাহলে তার প্রাথমিকভাবে রোগীকে নেবুলাইজেশন দিতে হবে এবং পরবর্তী ট্রিটমেন্টের জন্য বিশেষজ্ঞ ডাক্তারের কাছে প্রেরণ করতে হবে। নেবুলাইজেশন করার নিয়ম 1/2 ফর্মুলায় নেবুলাইজেশন করতে হয়, অর্থাৎ 2 ধরনের মেডিসিন দিয়ে নেবুলাইজেশন করতে হয়। নাম্বার 1 সালবিউটামল 1/2 cc, এবং নাম্বার 2 ইপ্রাটোলিয়াম ব্রোমাইড 1/2 cc, এবং নাম্বার 3 নর্মাল স্যালাইন 1 cc। এই 3টি ঔষধ একত্রে করে নেবুলাইজ করতে হয় এবং 10 মিনিট ধরে নেবুলাইজ করতে হয়। বর্তমানে বিভিন্ন কোম্পানি এই 3টি ঔষধের সমন্বয় করে বাজারজাত করেছে, বিভিন্ন নামে আছে, যেমন উইন্ডেল প্লাস, সালপ্রেক্স, সালপিয়াম, এই সমস্ত বিভিন্ন নামে আছে। এরা 3টে উপাদানই একত্রিত করে এগুলো বাজারজাত করেছে। এটা মিক্সড করা লাগে না, বাড়তি কোনো ঝামেলা নেই, এটা ভেঙে ডাইরেক্ট ইউজ করে নেবুলাইজ করা যায়। তো বন্ধুরা, নেবুলাইজেশন তৈরি যেমন এই বিষয়গুলো। তো বন্ধুরা, আমি এতক্ষণ শিশুর শ্বাসকষ্ট, ঠান্ডা এবং গলা ব্যথা, জ্বর সম্বন্ধে যে আলোচনা করলাম, এ থেকে যদি আপনারা যদি কোনো উপকৃত হয়ে হন বা কিছু শিক্ষা গ্রহণ করতে পারেন তাহলে আমার ভিডিওর সার্থকতা। তো বন্ধুরা, এতক্ষণ আপনারা কষ্ট করে যে ভিডিওটা দেখলেন এবং যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং লাইক দিন, কারণ আপনাদের একটা লাইক আমাদের ভিডিও করার আরও নতুন নতুন উদ্যমী হই এবং আমরা আগ্রহ পাই। তো বন্ধুরা, পরিশেষে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।